নমস্কার বন্ধুরা, আজকে 12 মাসে 13 পার্বণ চ্যানেলে আজকে নিয়ে চলে এসেছি কুমড়ো এবং উচ্ছের বটি। যারা কুমড়ো এবং উচ্ছে একেবারেই ভালোবাসেন না তাদের জন্য এই রেসিপিটা, যারা উচ্ছে ভালোবাসেন তাদের জন্য তো কোনো কথাই নয়। দেখুন, একদম কোনো মশলা ছাড়া কুমড়ো আর উচ্ছেটা আমি করব। আজকে দেখে নিই যে আমি কীভাবে রেসিপিটা করছি। তবে তার আগে বলে দিই, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর যেভাবে কমেন্ট করছেন, পাশে থাকছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যেগুলো কমেন্টে লিখছেন যে এইগুলো দেখাতে হবে, অবশ্যই আমি তার মধ্যে একজন ছোলার ডাল বলেছিলেন, সেটা আমি দেখিয়ে দিয়েছি। আর আপনারা অন্য কিছু দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আমি শুরু করি এই রেসিপিটা। প্রথমে আমি গ্যাসটা অন করেছি, অন করে কড়াইটা গরম করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেল। তারপর আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম একটু সর্ষে ফোড়ন। এটা আপনারা 5 ফোড়ন বা কালো জিরে দিয়েও করতে পারেন, তবে সর্ষে ফোড়ন দিলে এটা আরও স্বাদ হয় বেশি। আচ্ছা, ফোড়নটা প্রথমে গরম হয়ে যাক ভালো করে ভাজা ভাজা, তারপর আমি দেবো উচ্ছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু সর্ষে এবং শুকনো লঙ্কাটা কিন্তু ফোড়ন যে দিয়েছিলাম একদম ধোঁয়া উঠছে, তার মানে ফোড়নটা আমার হয়ে গেছে। এরপর সরু সরু করে কেটে রেখেছি উচ্ছেটা, কিন্তু একদম ঝিরি ঝিরি করে আমি কাটিনি। এই উচ্ছেটা আমি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। উচ্ছেটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে। উচ্ছেটা একটু ভেজে নিই, তারপর আমি দেখাচ্ছি কী করলাম। দেখো বন্ধুরা, এটা কিন্তু ভাজাটা একবারে কিন্তু খড়মড়ে হয়নি, কিন্তু হালকা লাল হয়ে এসছে, ব্রাউন ব্রাউন কালার হয়ে এসছে উচ্ছেটা। এবার আমি ছোট ছোট করে কাটা কুমড়োগুলো কিন্তু দিয়ে দেব। এবার আমি কুমড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কুমড়োটা ভাজা ভাজা হবে, কুমড়োটাও ভাজা ভাজা হবে। তার সঙ্গে আমি একটু নুন অ্যাড করছি। তোমরা নিজেদের পরিমাণ মতো নুন দেবে। আমি একটু নুন অ্যাড করলাম। গ্যাসটা আস্তে দিয়ে দিয়ে কুমড়োটা ভাজতে হবে। উচ্ছের সঙ্গে কুমড়োটা ভাজতে হবে, একদম গ্যাসটা আস্তে দিয়ে দিয়ে। আচ্ছা, এই রান্নাটা করার সময় একটা জিনিস বলে দিই বন্ধুরা, যে তোমরা যে পরিমাণ উচ্ছে নেবে তার কিন্তু ডবল পরিমাণ তোমাদের কুমড়ো নিতে হবে, নাহলে কিন্তু একটু বেশি তিতো হয়ে যাবে। তাহলে যারা তিতো একেবারেই পছন্দ করো না তারা খেতে পারবে না। কিন্তু যদি কুমড়োটা একটু বেশি পরিমাণে নাও আর উচ্ছেটা একটু কম পরিমাণে নাও, তাহলে সবটাই সামঞ্জস্য বজায় থাকবে। আচ্ছা, এইভাবে আমি আস্তে দিয়ে দিয়ে কিন্তু ভাজতে থাকছি। এখন আমার কুমড়োটা ভাজা হয়নি। এখন আমি হলুদ, নুন, মিষ্টি, লঙ্কা কিছু অ্যাড করিনি, শুধু নুন দিয়ে ভাজছি তেলে ফোড়ন দিয়ে। দেখো বন্ধুরা, আমার কিন্তু উচ্ছে কুমড়ো দুটোই কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে আমার উচ্ছে কুমড়োটা পুড়ে যাবে। আচ্ছা, এবার আমি কাঁচা লঙ্কা অ্যাড করছি, আর সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু আমি জল অ্যাড করছি। সিদ্ধ হতে যেটুকু অলরেডি 70% কিন্তু আমার কুমড়ো আর উচ্ছে ভাজতে ভাজতে সিদ্ধ হয়েই গেছে। অল্প একটু আমি জল অ্যাড করছি, আর এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করবে সেরকম তোমরা চিনি অ্যাড করবে। আমরা উচ্ছে কুমড়োটা একটু মিষ্টি খাই বলে বেশি, তার জন্য আমি 1 চামচ, এই চামচটা দুবার করে দিলাম, হাফ হাফ, আমি 1 চামচ চিনি দিলাম। এবার যারা অল্প মিষ্টি পছন্দ করো তারা একদমই সামান্য অল্প মিষ্টি দিতে পারো। আমি 1 চামচ মিষ্টি দিয়েছি, আর একটু হলুদ অ্যাড করলাম। এবার আমি এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এটা একটা ঢাকা দিয়ে দেব। তো নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এটা একটা চাপা দিয়ে দেব। এটা সিদ্ধ হওয়ার পর আমি দেখাচ্ছি কি অবস্থা এলো। দেখি বন্ধুরা, 2 থেকে 3 মিনিট আমি চাপা দিয়ে রেখেছি। দেখো, আমার কিন্তু জলটা পুরো শুকিয়ে গেছে, আর দেখো তেল বেরিয়ে গেছে। ঠিক আছে, কোনো কিন্তু মশলা ছাড়া তৈরি হয়ে গেল আমার এই উচ্ছে বটিটা। আমি এবার এই কুমড়োগুলোকে একটু ভেঙে দেবো। এটা কিন্তু খুব সুস্বাদু, একদম নুন মিষ্টি পুরো পারফেক্ট। আর
এটা তোমরা প্রথম ভাতে যারা উচ্ছে ভালোবাসো না তারাও এটা খেতে পারো, দেখবে খুব ভালো লাগবে। আর যারা তিতো ভালোবাসো তাদের জন্য তো কোনো কথাই নেই। তোমরা কিন্তু এই রেসিপিটা করে জানিও যে কেমন হলো খেতে আর কেমন লাগলো। ঠিক আছে, আমি একটু সাজিয়ে নিয়ে আমি দেখাচ্ছি কেমন হলো রেসিপিটা। দেখো বন্ধুরা, আমার কিন্তু উচ্ছে আর কুমড়ো বটি পুরো রেডি খাওয়ার জন্য। তো সবাইকে বলছি এইভাবে করে জানিও আমাকে কেমন হলো। আর চ্যানেলটা সবাই আবার বলছি সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং কমেন্ট করো, জানিও কেমন হলো। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।